হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ না কারণ তত্ত্বাবধানে এটা আছে। হ্যাঁ মানে লেগেছে। ঝর্ণাটাকে নিয়ে এসেছে। এখান থেকে আবার কোথায় চলে যাচ্ছে নাকি? সেইটা অনেক উঁচু থেকে পড়তে হলে আমাদের বলেছিল, সেও তো অনেক উঁচু হয়ে যায়। হ্যাঁ, সেটা তো মনে হয় এরকমই নাকি, কি বলতো? খালি সমস্যা, তোমাকে আর একটা জিনিস দেখানোর সম্ভাবনা রয়ে গেল। কিরকম হোল মতো হয়ে গেছে, দেখেছিস কি? ওইটা ভর্তি পড়ছে না।